আমরা এখন যাচ্ছি হচ্ছে এখন ব্যাপারটা হচ্ছে কি আমি খুব দায়িত্ববানের লোক তো তাই সবাই আমাকে নিয়ে যাচ্ছে বিশ্বাস করে তো সবাইকে সেফলি নিয়ে যাইতে হবে এটা হচ্ছে মেইন কথা হচ্ছে অবস্থা ব্লগের উপরে ব্লগ আন্টিও ব্লগ করতেছে এরপরে আমিও ব্লগ করতেছি সো আমার তো অক্টোবর 17 তারিখ জন্মদিন সবাই জানেন যারা আমার পেজে ফলো করেন আর আন্টির হচ্ছে 18 তো আন্টি আমার কোনো গিফট দেন এই জন্য আমি আন্টির একটা গিফট দিলাম এলো বার্থডে গিফট থ্যাংক ইউ সো মাচ আপনার তো পাওনা আছে এই পাওনা আমি মরে গেলে খবরও নিয়ে দিই বুঝছি ঠিক আছে আমার কাছে নাই আন্টি হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আজকে আমরা অনেক খুশি এবং অনেক এক্সাইটেড আজকে আমরা যাচ্ছি চিটাগং মোটর ফেস্টে এবং যাওয়ার পথে কুমিল্লে একটু ব্রেক নিয়েছি রাতে ডিনার করার জন্য তো ডিনার শেষে সবাই খাওয়া দাওয়া করে আমরা যাব চিটাগংয়ের উদ্দেশ্যে এবং ওইখানে আমাদের ইয়ামাহা রাইডার্স ক্লাবের সবাই থাকবে ইনশাল্লাহ এবং অনেক মজা করব অনেক এক্সাইটমেন্ট আছে সবাই সাথে থাকুন এবং ব্লগটা এনজয় করতে থাকুন এবং আমরা কি করছি সব অ্যাক্টিভিটিসগুলো দেখানোর চেষ্টা করব সবাই বেশি বেশি করে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটা আমাকে একটু সাপোর্ট করুন ইনশাল্লাহ ভালো কিছু নিয়ে আসবো আপনাদের জন্য তো আমরা যাচ্ছি এই বাসটা দিয়ে হচ্ছে অবস্থা কি অবস্থা সবার আচ্ছা এখন সবাই একে একে যার যার জায়গায় চলে যাচ্ছি আর আমি হচ্ছে সবার লাস্টে একদম নিচে আমরা সবাই স্লিপিং একে একে উঠতে থাকো যেন আরামে রিল্যাক্সে আমরা চিটাগাং পৌঁছাতে পারি তো আল্লাহ আল্লাহ করে এখন রওনা দেই আর সবাই গাইস আমরা চলে এসেছি চিটাগাং জিইসি কনভেনশন সেন্টারের পাশেই আর অবস্থা বিধ্বস্ত ঘুম থেকে হঠাৎ করে উঠছি তো ব্লগিং শুরু বাস চলে যাচ্ছে টাটা crawling around searching for higher ground can't see in front of me my enemies have tried every possibility ability to know if I can bleed if that's what you wanted you won't get it tonight 'cause I can fly সো গাইস এসেছিলাম তো 5টা-6টার দিকে সকাল তো এসে ঘুমাই গেছি কোনো আর ভিডিও করতে পারিনি বাট এখন আমরা যে হোটেলে আছি এই হোটেলটা আমাদের আসল হোটেল না এখানে হচ্ছে জাস্ট রাতটা কাটানোর জন্য সকাল ভোরে আসছি ঘুম পাচ্ছিল অনেক তাই এটা আমাদেরকে ম্যানেজ করে দিয়েছিল তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের টিম ইয়ামাহা সবাই যেখানে আছে সেই হোটেলে এশিয়ান এসআর সামথিং হবে নাম তো ওইখানে যাচ্ছি ওই হোটেলে যাই আবার ফিরছি তো এটা হচ্ছে আমাদের নতুন হোটেল নতুন রুম সাথে আছে নিলয় ভাই নিলয় ভাই না নিবিন নয়ন ভাই সরি আচ্ছা তো নয়ন ভাই তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ওয়াইআরসি ভাই ব্রাদার সবাই একসাথে লাঞ্চ করবো দেন আমরা যাচ্ছি জিইসি কনভেনশন সেন্টারে ইয়ামাহার বাইক ফেস্টে তো সবাই সাথে থাকুন আর এনজয় করুন আজকের ব্লগটা আপনাদের জন্যই আর দেখি কি হয় সিটিজি বাসী কেমন ওইটা দেখার আছে কারণ আমি বিশেষ করে ফার্স্ট টাইম সিটিজিতে আসছি এমনিতে কক্সবাজার যাওয়া হয় কিন্তু কখনো চিটাগাং আসা হয় না তো দেখি কি হয় আজকে আমি অনেক এক্সাইটেড এই তো আমার সব বড় ভাইরা এখানে আমি মনে হয় সবার ছোট আর সবার আমার খুব কাছের বড় ভাই আমাদের ইয়ামাহা রাইডার্স ক্লাবের সবার সাথে আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে আর আমি অনেক এক্সাইটেড চিটাগাং আসছি ফার্স্ট টাইম সবসময় শুনেছি দেখেছি বাট কখনো আসা হয় নাই এখন যাব হচ্ছে সবাই একসাথে লাঞ্চ করতে তো চলুন এবার আমরা হোটেলে ঢুকে একে একে সবাই আর এখানে আমাদের YRC মিরপুরের সব ভাইয়ারা আছে আর সবাই অনেক ফ্রেন্ডলি এবং এই ভাইয়ের কথা তো না বললেই নয় উনি অনেক হেল্প করেছে আমাদের সবাইকে আর এখন চলুন খাওয়া দাওয়া করি তারপর যাচ্ছি জিএসসি কনভেনশন হলে
সো ইয়ামাহা মানেই তো রক্স, তো চলে এসেছি অ্যাট লাস্ট, এত জার্নি এত কষ্ট করে ইয়ামাহার সিটিজি মোটর ফেস্টে, এবং এ হচ্ছে আমাদের ইয়ামাহার ভেন্যু। তো এখানে সব প্রিয় মানুষরা, কাছের মানুষরা সবাই আমরা একসাথে আসছি, এবং এবং বাংলাদেশের 64 জেলা থেকে ইয়ামাহা রেস ক্লাবের সবাই এসেছিল। এবং আর এই হচ্ছে আমাদের প্রীতম ভাইয়া। প্রীতম ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে আসার সুযোগ করে দেওয়ার জন্য ভাইয়া। গাইস, আজকে আমি অনেক এক্সাইটেড, ইয়ামাহার প্রোগ্রামে আসছি মানে তো এক্সাইটমেন্ট, সাথে আমার ভাই ব্রাদার সবাই আছে, আর বান্ধবীরা সবাই আসতেছে, কারণ সবাই মনে বলতেছেন যে কই সব বান্ধবীরা কোথায়, শুধু ভাই ব্রাদারকে নিয়ে ভিডিও করতেছি। তো এখানে বাইকের একটা রিলেটেড প্রোগ্রামে এসে আমি ওই হুন্ডা অ্যাকর্ডের সাথে দেখা হয়ে যায়। এটা হচ্ছে আমার ড্রিম কার, আমি অনেক পছন্দ করি। তো গাইস, প্রোগ্রাম কিন্তু জাস্ট শুরু, এখনো কিন্তু শুরু হয় নাই, তাই না ভাইয়া? হ্যাঁ, এখন অনেক কিছু বাকি, জাস্ট স্টার্টিং। তো সবাই সাথে থাকেন, তারপর অনেক কিছু দেখাবে, আর নিজে অনেক কিছু করবে, সেটা আমি দেখাচ্ছি। আর এই যে লেডি বাইকার্সরা একে একে সবাই চলে আসতেছে, রিয়াও চলে আসছে। তোমার দেখে তো ক্যামেরা পাগল হয়ে গেছে, সে আরো সাদা হয়ে গেছে, বুঝছো? আর কত কম মারতায় মারতে মারতে ফাটি যায়, এই আপু, এখানে সবাই বম মারে। আর এরই মধ্যে আমাদের প্রোগ্রামের মূল আকর্ষণ, আমাদের সবার বস, দ্য এক্সিকিউটিভ ডাইরেক্টর অফ এসিআই মোটরস সুব্রত রঞ্জন দাস স্যার আমাদের মাঝে চলে আসছেন, এবং আমরা তো অনেক খুশি স্যারকে পেয়ে। আর এখানে সবাই আমরা অপেক্ষা করতেছি স্টান্ট শো দেখার জন্য, এবং সব লেডি বাইকার্সরা এখানে চলে এসেছে, আর সাথে আমি তো আছি, তাই না? আর সবার সাথে একটু হ্যালো হাই দিচ্ছি। এদিকে কাজী নরিন আপু আছে, আর স্টান্টও শুরু হয়ে যাবে। তো চলুন একটু স্টান্ট শো দেখে আসি। She says that she loves me, she just wants to fuck me. Got me feeling something, got me feeling nothing. Alcoholic junkie, says she thinks I'm funny. Think I might get lucky, spending too much money. She says she wants my necklace, put her on the guest list. Hope I don't regret this, hope I don't regret this. I'm feeling hella reckless, cashing all my checks rich. Dickies on my neck, shit, she's on the offensive. I do not know my set list, still I'm gonna get lit. Yeah, I have a death wish, live until I'm breathless. I'ma stay progressive, she gon' stay obsessive. Life is so expensive, do everything except. So guys, একটা বাইক ভিডিওর রেফারেল ড্রতে অংশগ্রহণ করেছিলাম। আনএক্সপেক্টেডলি, সারপ্রাইজিংলি, আমি কখনো কোনো দিন কোনো লটারি পাই না, কিন্তু আমি আজকে এটা জিতে গেছি, একটা টুল বক্স। সো পুরস্কারটা যাই হোক না কেন, সো মাচ হ্যাপি ফর দিস রিজন যে এরকম কিছু একটা পাইলাম। সো যাই হোক, থ্যাংক ইউ বাইক ভিডিও। আর এই যে লেট মিস্টার লেট সব থেকে লেট করে সেলিব্রিটি আমার কাছ থেকে গেছে দেখাতে গিফট পাই। থ্যাংক ইউ। এবার চল আসি। সো আমরা এখন যাচ্ছি সামারা কনভেনশন হল, ওইখানে আবার কি জানি আছে। তো জাস্ট শুরু, খেলা শেষ নাই ভাই, ওখানে মজা আছে, মজা চলতেই থাকবে। ইয়ে, তো দেখতেই পাচ্ছেন এখন আমরা সবাই চলে এসেছি একে একে সামারা কনভেনশনে, আর অনেকেই আসা বাকি, একে একে সবাই চলে আসবে। তো চলুন ভিতরে যাই, এবং এখানে আমাদের ইয়ামার কিছু প্রোগ্রাম হবে, এবং সবাই একসাথে একটা গেট টুগেদার হবে, আর সাথে ডিনার তো আছেই। তো সবাই সাথেই থাকুন, দেখি কি করা যায় আজকে, এখানে কি কি হচ্ছে সবাইকে দেখাচ্ছি। এখন বলো কি অবস্থা, আজকে প্রোগ্রাম কেমন হয়েছে? এখন তো শুরুই হয় নাই, মাত্র ট্রেইলার পিকচার আমি বাকি হ্যাঁ না। ওকে, আর এদিকে রিয়া ফিলিং বোর্ড। বোর্ড কেন বলো? মনে হচ্ছে চা খেলে ভালো হতো। আরে সিল্কি মাছ তো অনেক চা পছন্দ করে না। আচ্ছা দাঁড়া, চা ম্যানেজ করতেছি। ওকে। আর বলতে না বলতেই বাহিরে এসে দেখি, বাপ রে বাপ, এত এত বাইক, এখানে রাখার কোনো জায়গা নাই। আর এখানে আমাদের মামুন ভাই সব সময় সবাইকে যেভাবে ভালো রাখার চেষ্টা করে, হাসি খুশি রাখার চেষ্টা করে, আজকেও তার কোনো কিছুতে কমতি নেই। ভাই এখানে নাচানাচি সব কিছু নিয়ে ব্যস্ত, এবং সবাইকে সবসময় অলওয়েজ উৎসাহিত করে থাকে। তো ভালোবাসা অলওয়েজ থাকবে ভাইয়ার জন্য, ভাইয়া অনেক আদর করে, এবং ভাইয়া সবসময় সুস্থ কামনা করি। আর চলুন, আরও অনেক কিছু বাকি আছে, এখানে কনসার্টও হচ্ছে, দেখি। আর প্রোগ্রামের পর অনেক ক্লান্ত হয়ে যায়, মোবাইলের চার্জ শেষ হয়ে যায়, ব্লগ এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর
চিটাগাংয়ের ব্লগটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। আমি টুকটাক দেখানোর চেষ্টা করেছি আমরা কি করেছি এক্স্যাক্ট সিটিজি মোটর ফেস্টে। তো ইয়ামাহাকে ধন্যবাদ জানাই, সুব্রত রঞ্জন দাস স্যারকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ সবাইকে। ইয়াস ইয়ামাহা।